যখন থালা থেকে খাবার শেষ হয়ে যায় তখন সেই থালাটিকে নোংরা মনে হয়, কেউ সেটার দিকে ভালোবাসার নজরে তাকায় না। ঠিক তেমনি যখন মানুষের কাছে আপনার প্রয়োজন ফুরিয়ে যায় তখন তাদের কাছে আপনাকে বেকার মনে হতে থাকে, আপনার কোনো মূল্যই থাকে না। কিন্তু জানেন, থালাটা নোংরা নয়, ওটা তো কারো পেট ভরিয়েছে। ঠিক তেমনি আপনিও বেকার নন। আপনি তো মানুষের প্রয়োজনে তাদের পুরোপুরি সঙ্গ দিয়েছেন। আজ তাদের আপনাকে প্রয়োজন নেই, তাই তারা আপনাকে ছেড়ে দিয়েছে। তার মানে এই নয় যে আপনি বেকার। আপনার মূল্য অন্যরা ঠিক করবে না। আপনার মূল্য নির্ধারিত হয় আপনার চরিত্র দিয়ে।